কয়েকদিন ধরে ইমলির অনেক চুল পড়ছে। চুল পড়ে যাওয়াই এখন তার মাথা ব্যথার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আগে চুলে লম্বা সুন্দর বেনি করতে পারত সে, সম্প্রতি একদম ছোট করে ফেলেছে চুল, তাতেও বন্ধ হচ্ছে না চুল পড়া। বর্তমানে ইমলির মতো অনেকেই চুল পড়ার সমস্যায় ভুগছে, কিন্তু ঠিক কিভাবে চুল পড়া বন্ধ করবে এর সঠিক সমাধান হয়তো অনেকেরই জানা নেই। আর তাই আজকের ভিডিওতে এর সায়েন্টিফিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব এবং মাথায় নতুন চুল গজানোর উপায় কি সে সম্পর্কে জানব। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও ভালো কাজ করার উৎসাহ পাই। তো চলুন জেনে নেওয়া যাক। নারী পুরুষ উভয়ের কম বেশি সবারই চুল পড়ে। সমস্যা হলো চুল একবার পড়া শুরু করলে তা ক্রমশই বাড়তে থাকে। দিনে 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক, তবে এর বেশি হলেই তা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই চুল পড়া সমস্যা থেকে বাঁচার জন্য প্রথমেই জানতে হবে কী কারণে চুল পড়ছে। কারণটা খুঁজে বের করে তারপর সেই সমস্যার সমাধান করতে হবে। তখন আপনি চুল পড়া বন্ধ হয়ে যাবে। যদি আপনার চুল পড়ার সমস্যা থেকে থাকে, তাহলে এখন যে কারণগুলো বলবো এগুলো আপনার সাথে মিলিয়ে দেখতে পারেন, তাহলে আশা করি এর সমাধান পেয়ে যাবেন। এবার আসুন তাহলে চুল পড়ার কারণগুলো সম্পর্কে জানি। সাধারণত বংশগত, দেহে হরমোনের পরিবর্তন, আয়রনের অভাব, আমিষের অভাব, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, মানসিক দুশ্চিন্তা ও বিভিন্ন রোগের প্রভাবে মাথার চুল পড়তে শুরু করে। একজন ব্যক্তির লাইফস্টাইলের সঙ্গেও চুল পড়া, চুল ধরে রাখার একটা সম্পর্ক আছে। সেটা নির্ভর করে তার চারপাশের পরিবেশ কেমন, সে কি ব্যবহার করছে, তার খাদ্যাভ্যাস, তার ঘুমের অভ্যাস, সবকিছু মিলিয়ে চুলের স্বাস্থ্যের উপর একটা প্রভাব ফেলে। যেমন ধরেন, কেউ যদি বাইক চালায় তার মাথায় ধুলাবালি বেশি জমে, সেক্ষেত্রে তাকে শ্যাম্পু নিয়মিত করতে হবে। আবার কেউ বাসায় থাকছে অথচ ফাস্টফুড খাচ্ছে অতিমাত্রায়, তার ক্ষেত্রে চুলের যত্ন হবে অন্যরকম। যারা দূষণ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে জড়িত, তাদের ক্ষেত্রেও চুল পড়ার মাত্রা বেশি। এছাড়াও আমরা কিছু কারণ জানি, যেমন ধরেন আমাদের দেশে বিশেষত মেয়েরা রক্তশূন্যতায় ভোগেন, এটাও চুল পড়ার অন্যতম প্রধান কারণ। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে চুলের চিকিৎসায় বিভিন্ন ধরনের দামি ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু খেয়াল করছে না যে সে রক্তশূন্যতায় ভুগছে, যেটা একটা সাধারণ ওষুধের মাধ্যমেই সমাধান করা সম্ভব। পাশাপাশি আমরা জানি কিছু হরমোনাল ইনফ্লুয়েন্সের মধ্যে থাইরয়েড হরমোন একটা জরুরি বিষয়। এটা কম হলেও চুল পড়তে পারে, আবার বেশি হলেও চুল পড়তে পারে। আবার জেনেটিক বংশধারাও চুল পড়তে পারে। কারো ভাগ্য খারাপ হলেও হয়তো অন্য ভাই বোনদের নেই, কিন্তু তিনি নিজে একটি জিন ক্যারি করে নিয়ে এসেছেন যেটার জন্য চুল পড়ে যাচ্ছে। এখন কিভাবে এই সমস্যার সমাধান পাওয়া যাবে? যে পদ্ধতিগুলো আজ আমি আপনাদেরকে বলবো, এগুলো ফলো করলে আপনার চুল পড়া বন্ধ তো হবেই, সেই সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে। প্রত্যেকটি করণীয় বিষয় সম্পর্কে আমি ধাপে ধাপে বলবো। প্রথমে কয়েকটি প্রাকৃতিক উপায় সম্পর্কে জানব। এগুলো ঘরোয়া উপায়ে বানানো সম্ভব, আর আশা করি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। প্রাকৃতিক উপায় হলো সবচেয়ে ভালো পদ্ধতি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। মাথায় নতুন চুল গজানোর প্রথম উপায় হলো মাসাজ করা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নিয়মিত চুল মাসাজ করতে হবে, এতে করে স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়বে এবং স্ক্যাল্প উদ্দীপ্ত হবে। এর জন্য 1 টেবিল চামচ ভিটামিন ই অয়েল নিয়ে মাথায় মাসাজ করতে থাকুন। ভিটামিন ই চুলের জন্য প্রয়োজনীয় নিউট্রিশনের যোগান দেয়। ভিটামিন ই এর সাথে চায়ের নির্যাস যোগ করতে পারেন। এই দুটো ভালোভাবে মিশিয়ে হাতের তালু এবং আঙুলের সাহায্যে পুরো মাথা চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন। এরপর 5-6 মিনিট মাসাজ করুন এবং মোটা দাঁতের চিরুনি দিয়ে আঁচড়ে নিন। কিছুক্ষণ পর সাধারণভাবে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করুন। চুল গজানোর জন্য দিনে 3 বার এই নিয়মে মাসাজ করতে হবে, কিন্তু বারবার শ্যাম্পু ব্যবহার করবেন না, এতে চুলের ক্ষতি হবে। এরপরে আছে রোজমেরি ল্যাভেন্ডার তেলের ব্যবহার। এটি চুলের যত্নে অন্যতম কার্যকর একটি উপাদান, যা চুল পড়া রোধ করতে সাহায্য করে। এতে থাকা আমলকি, নারকেল, জলপাই, জোজোবা, ক্যাস্টর উপাদান চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, সেই সাথে নতুন চুলও গজায়। এরপর আছে অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে এমন কিছু এনজাইম যা চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ফলে চুল পড়লেও মাথা ফাঁকা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে না। অ্যালোভেরার উপকারিতা কিন্তু এখানেই শেষ হয়ে যায় না। এতে উপস্থিত অ্যালকালাইন প্রপার্টিজ স্ক্যাল্পের পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করে, ফলে চুল পড়ার মাত্রা কমে। এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটাকে ইউজ করবেন। প্রথমে অ্যালোভেরার ভিতরে থাকা পরিমাণ মতো জেল বের করে তার সাথে 1 চা চামচ নারকেল তেল মিশিয়ে নিন। তারপর মাথার ত্বকে লাগিয়ে ফেলুন। যদি চুলের পরিমাণ বেশি হয়ে থাকে, তাহলে জেলের সাথে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। চাইলে আপনি সাথে অলিভ অয়েলও মিশিয়ে নিতে পারেন। এরপর কয়েক ঘন্টা অপেক্ষা করে হালকা গরম পানিতে ভালো করে মাথাটা ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে 3 থেকে 4 বার এইভাবে অ্যালোভেরা জেল মাথায় লাগালে
আপনার চুল পড়া সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আরেকটা হার্বাল হেয়ার অয়েল আছে, যেটা আপনারা ঘরোয়া উপায়ে তৈরি করে অবশ্যই ইউজ করবেন। এটা চুল পড়া বন্ধ করবে, সাথে মাথায় যে টাক পড়ছে সেটাকেও বন্ধ করবে, খুশকি কমাবে, আর অবশ্যই অকালপক্যতার হাত থেকেও রক্ষা করবে। সবার প্রথমে এক বাটি সর্ষের তেল নিন। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিন। হয়তো বেশিরভাগই গন্ধের জন্য এটাকে অ্যাভয়েড করার কথা ভাবতে পারেন, কিন্তু একটু তো কম্প্রোমাইজ করতেই পারেন। এতে আপনার তো কোনো ক্ষতি নেই। যেখানে আপনার চুলের জন্য আপনার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, আরও অনেক সমস্যা দেখা দিচ্ছে, সেখানে এটুকু তো করাই যায়। তাই এটাকে বানান আর ব্যবহার করুন। আর হ্যাঁ, পরিমাণটা অবশ্যই খেয়াল করুন। 2 বাটি যদি তেল নেন, তাহলে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ নেবেন। এরপর পেঁয়াজগুলোকে মোটা করে কুচি কেটে নেবেন। এরপর সর্ষের তেলটাকে গরম করে তাতে পেঁয়াজগুলো দিয়ে দিবেন। এবার পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এলে তাতে 1 চা চামচ মতো কালো জিরা দেবেন। কালো জিরা চুলের জন্য ভীষণ উপকারী। কালো জিরা দিয়ে ভালো করে নাড়ুন, আর পেঁয়াজগুলো একটু লাল হওয়া অবধি নাড়ুন, কিন্তু আবার যেন বেশি পুড়ে না যায়। এবার 5 মিনিট পরে এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। একদম ঠান্ডা হয়ে গেলে ছাঁকুনি বা পরিষ্কার সুতি কাপড় দিয়ে তেলটাকে ছেঁকে নিন, আর ছেঁকে নিয়ে একটা কৌটোতে স্টোর করে রাখুন। এটা আপনি 2-3 মাস সংগ্রহ করে রাখতে পারবেন। সপ্তাহে অন্তত 3 দিন এই তেল ব্যবহার করুন। কথা দিচ্ছি, পরিবর্তনটা আপনি নিজে থেকেই দেখতে পারবেন। এরপর আরও একটি জাদুকরী উপাদান আছে, মেথি। চুল পড়া আটকাতে মেথি দারুণ কাজে আসে। আসলে এতে উপস্থিত বেশ কিছু উপাদান চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই যখনই দেখবেন চুল পড়ার হার খুব বেড়ে গেছে, তখনই অল্প করে মেথি বীজ নিয়ে 1 গ্লাস পানিতে 1 রাত ভিজিয়ে রাখবেন। পরদিন বীজগুলো বেটে একটা পেস্ট বানাবেন। সেই পেস্টটা ভালো করে মাথায় লাগিয়ে 40 মিনিট রেখে দিয়ে ধুয়ে নেবেন। টানা 1 মাস প্রতিদিন এই মিশ্রণটি মাথায় লাগালে চুল পড়া তো কমবেই, সেই সঙ্গে মাথা ভর্তি চুলের স্বপ্ন পূরণ হবে। তবে শুধু তাই নয়, চুল পড়া বন্ধ করতে ও চুলের গোড়া মজবুত রাখতে নিয়মিত বেশ কিছু যত্ন নেওয়া প্রয়োজন। যেমন, অবশ্যই চুলে তেল দিতে হবে। চুল পড়া বন্ধ বা চুলের যত্ন নিতে হলে অবশ্যই এটা করতে হবে। আর এক্ষেত্রে সবচেয়ে ভালো হলো নারকেল তেল। নারকেল তেল চুলকে মসৃণ ও স্বাস্থ্যবান করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, যা যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে চুলকে রক্ষা করে। তাই সপ্তাহে যে করেই হোক একদিন চুলে তেল দিতে হবে, বা শ্যাম্পু করার আগে চুলে তেল মাসাজ করতে হবে। অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনার ব্যবহার করলে চুল কেবল উজ্জ্বলই হয় না, এটি চুলের গোড়াকে মজবুত করে ও চুলকে মসৃণ করে। তবে অবশ্যই চুলের ধরন বুঝে কন্ডিশনার বেছে নিতে হবে। এক্ষেত্রে বিটরুট নির্যাস অ্যাকুয়া প্রো ভিটামিন B5 সমৃদ্ধ কন্ডিশনার ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। হালকা কুসুম পানির ব্যবহার। অনেকে মনে করেন গরম পানি দিয়ে পরিষ্কার করলে চুল ভালো থাকে। এটি একেবারেই ভুল ধারণা। গরম পানি মাথার তালুর গুরুতর ক্ষতি করে। এতে চুল পড়ে ও চুল দুর্বল হয়ে যায়। তাই চুলে হালকা কুসুম গরম পানি ব্যবহার করা সবচেয়ে উপযোগী। খারাপ খাদ্য অভ্যাস চুল পড়ার অন্যতম কারণ। যেমন ধরুন, আপনি প্রতিদিন ফাস্টফুড খান, এ কারণেও আপনার চুল পড়ে যেতে পারে। তাহলে এখন বলতে পারেন, ফাস্টফুডের সঙ্গে চুল পড়ার সম্পর্ক কি? ফাস্টফুডে যে ফ্যাট থাকে তাকে ট্রান্স ফ্যাট বলে। গবেষণায় দেখা গেছে, ট্রান্স ফ্যাট আমাদের শারীরিক অন্যান্য ক্ষতি করার পাশাপাশি হেয়ার রুটকে দুর্বল করে। ফাস্টফুড খাওয়া যাবে, কিন্তু পরিমিত পরিমাণে। এজন্য সুষম খাদ্য গ্রহণ করতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার চুল পড়া রোধে সাহায্য করে। যেমন ভিটামিন ই যুক্ত খাবার, সামুদ্রিক মাছ, ডিম, দুধ চুলের জন্য খুবই উপকারী। গরম বাতাস চুলের জন্য ক্ষতিকরণ। কোনো ধরনের গরম বাতাস বা হিট চুলে নেওয়া যাবে না, এটি চুলের জন্য মারাত্মক ক্ষতিকর। আরেকটা টিপস না বললেই না, যদি আপনার খুব বেশি চুল পড়ে থাকে, তাহলে একটা হেয়ার প্যাক ব্যবহার করা যেতে পারে। এর জন্য অ্যালোভেরা, আমলকি, শিকাকাই, নিমের গুঁড়ো একই পরিমাণ মিশিয়ে প্যাক তৈরি করে চুলে দিতে হবে। সপ্তাহে 2 দিন এই প্যাক ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হবে। প্যাক ধুতে সহনীয় হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আমি এতক্ষণ যে পদ্ধতিগুলো বললাম, সেগুলো যদি নিয়মিত ইউজ করেন, তাহলে আশা করি আপনি আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান পাবেন। এগুলো শতভাগ ন্যাচারাল এবং কোনো কেমিক্যালও নেই। কম খরচে আপনি খুব সহজেই এটা ব্যবহার করতে পারবেন। আর এগুলো অবশ্যই মহিলা পুরুষ সবাই ইউজ করতে পারবে। আপনি শুধু আপনার পছন্দ মতো যে কোনো একটা চয়েস করে নিয়মিত ইউজ করুন, তাহলে কয়েকদিনের মধ্যেই আপনি এর উপকার দেখতে পাবেন। সর্বোপরি সবসময় চুল পরিষ্কার রাখুন, তাহলেই দেখবেন আপনার সব রকম চুলের সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। আর সবশেষে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কিছুদিন যাবৎ ঠান্ডাজনিত অসুস্থতার কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাতে পারিনি। ভিডিওটির মাধ্যমে যদি আপনার এতটুকু সাহায্য হয়ে থাকে, তাহলে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হলে সেখানেই আমাদের সার্থকতা। আজ এই পর্যন্তই।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে থ্যাঙ্কস ফর ওয়াচিং।